সার্ফ একটা মাইক্রো ওভেন। সুইচটা অন করলাম কিন্তু এখানে কোনো পাওয়ার আসছে না, এখানে কোনো ডিসপ্লেতে কোনো পাওয়ার আসছে না। প্রত্যেকটা জিনিস আমি এখন চেক করে দেখব কি খারাপ আছে। এই কর্ড ঠিক আছে, আমি এখন এটা ভেবে দেখব। আমরা কর্ড ঠিক আছে, ফিউজটা ঠিক আছে, থার্মিস্টার ফিউজ এটাও ঠিক আছে। ইলেকট্রনিক্স এই এসএমপিএস সার্কিটটা খারাপ, এখানে পাওয়ার সাপ্লাই হচ্ছে এটা। আমরা এখানে পাওয়ার সাপ্লাই খারাপের জন্য এখানে ডিসপ্লে লাইন আসেনি, আমরা এখন এখানে অফ পেয়েছি, কোনো লাইট পাইনি এখানে। আমরা যেহেতু খুলতে গেলে একটু ছবি তুলে রাখতে হবে মোবাইলে, আর না হয় লিখে রাখতে হবে কোনটা কোন পাশে ছিল। আমরা এই একটা রিলে আঁকলাম এখানে, হোয়াইট এবং এর সাথে আছে ইয়েলো। এটা হচ্ছে রেড প্লাস আছে হলো হোয়াইট আছে, এটা হচ্ছে রেড, আর এখানে আছে হলো রেড এবং ব্লু আছে। এটা রেড আছে প্লাস ব্লু। এই এসএমপিএস সার্কিট এখানে খারাপ বা এখানে প্রবলেম আছে, এই প্রবলেমের জন্য এটা পাওয়ার আসছে না। এখন একটু মিটারে মেপে দেখব। 22 ওহমস একটা রেজিস্টার, এটা আমরা ঠিক আছে। আমরা দেখব এরপর হচ্ছে আমরা ব্রিজ ডায়োড দেখতেছি, ব্রিজ ডায়োড ঠিক আছে। 4টা ব্রিজ ডায়োড আমরা ঠিক পাচ্ছি। এই ডায়োডটা ঠিক আছে, এটাও ঠিক আছে। এটা আমরা দেখতেছি, এটা মিটারে কোনো শো করছে না। এটা হচ্ছে কয়েল বা ইন্ডাক্টর ফিউজ, এটা শো করছে না। এই আইসিটা খারাপ হলে অনেক সময় এই ফিউজটা কেটে যায়, তাহলে আমরা এখন এই আইসিটা চেঞ্জ করব। মিটারে শো করতে ওপেন হয়ে গেছে বা কেটে গেছে। আমরা এখন এটা একটা নতুন লাগা দিলেও চলবে। আমরা যদি এখানে আমরা তার পেঁচিয়ে দিই, এই দুইটা আইসি নিয়েছি, আমরা এখন এটার পরিবর্তে আমরা এখন এটা লাগাই দেব। যেহেতু এই কয়েলটি পাওয়ার না যাওয়াতে আমি কি করব, আমি এখন একটা টিভির সার্কিট থেকে আমি এটা খুলে নিয়ে ফিটিং করে ফেলবো। আমরা এখানে আমরা এখন ইন্ডাক্টর কয়েল আমরা এখানে ফিটিং করেছি। এটা পাওয়ার চলে আসছে, হ্যাঁ সব সুন্দর কাজ করছে। আমরা এখন পাওয়ার দিয়েছি, সেটাও ঠিক আছে। আমরা এখন চালিয়ে দেখব। আমি এখন ডোর সুইচটা শর্ট করে দিয়ে রাখি, তাহলে আমরা এখন দেখতেছি এখানে এটা চলছে। আমরা এখন এটাকে ফিটিং করে ফেলবো। আমি ডোর কন্ট্যাক্ট দিয়ে দিচ্ছি, পাওয়ার সাপ্লাই দিচ্ছি। এটা আছে রেড, এটা আছে রেড ব্লু, এটা হচ্ছে হোয়াইট ইয়েলো। ওভেনটি ঠিক করা হলো। পাওয়ার এসএমপিএস পাওয়ার সাপ্লাই নষ্ট হয়েছিল। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে এবং লাইক এবং শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখবেন এবং ইজি টেক ভিশনের সাথে থাকবেন।